আমাদের যাত্রা এবার হাওড়া স্টেশন পর্যন্ত। তো আমাদের হোটেল থেকে একটা উবার ডেকে নিছি, উবারে করে হাওড়া স্টেশন যাচ্ছি। তো ভাই বললো হচ্ছে 15 মিনিটের মতো লাগবে। এখন যেহেতু সকালবেলা, আমাদের ট্রেন 8:35 আর এখন বাজে 7:20। তো আশা করি যে সময়ের মধ্যে পৌঁছায় যাব। আর আমাদের ট্রেনটা হচ্ছে দুরন্ত এক্সপ্রেস, ওয়ান অফ দি বেস্ট ট্রেনস টু গো দিল্লি। তো এই পশ্চিমবঙ্গের রাজধানী থেকে হোল ইন্ডিয়ার যে রাজধানী দিল্লি, সেখানেই আমাদের গন্তব্য। আমাদের এই সামনে হচ্ছে ইডেন গার্ডেন স্টেডিয়াম। মানে এখানে যখন আইপিএল হয়, এটা আসলে আলাদা রকমের একটা আমেজ তৈরি করে। এবং প্রত্যেকটা জায়গায় আইপিএলের মার্কেটিং থেকে শুরু করে ওদের যে স্পন্সরশিপ যারা নিছে তাদের মার্কেটিং এবং ব্যানার, পোস্টার। এবং আমি দেখলাম যে অনেক জায়গাতে আপনার বড় প্রজেক্টর লাগায় খেলা দেখার ব্যবস্থা করে দিচ্ছে, অনেক হোটেলের বাইরে, অনেক দোকানের বাইরে। দারুণ অবস্থা। আপনাদের এখানে আইপিএল আসলে কীরকম হয়? খুব ভালো হয়। মানে আপনারা দেখেন খেলা? কালকেই তো হয়েছিল। ঢাকা বললে যেরকম কার্জন হল বা স্মৃতিসৌধের ছবি একটা আইকনিক ছবি হিসেবে পোর্ট্রে করা হয়, ঠিক একইভাবে আমার সামনে যে হাওড়া ব্রিজ, কলকাতার নাম শুনলেই হাওড়া ব্রিজ যে ছবিটা সেটা চলে আসে মনের মধ্যে। এই হাওড়া ব্রিজ কিন্তু এটাতে তো কোনো নাট বল্ট ইউজ করা হয় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা কিন্তু আসলে একটা ঝুলন্ত সেতু, অ্যাজ ওয়েল এস এটা আসল নামটা দেখেন রবীন্দ্র সেতু। সো হাওড়া সেতু অনেক আগেই নামকরণ করা হয়েছিল, 1867 সালের পর থেকে অনেকবারই এটা রিনোভেশন করা হয়েছে। এবং এই ব্রিজটা বানাইতে প্রায় 23,500 টন ইস্পাত লাগছে। এবং এই ইস্পাতগুলো কে দিছে? এই ইস্পাতগুলো দিছিল হচ্ছে তৎকালীন টাটা কোম্পানি। এই জন্য এই ব্রিজটাই মূলত প্রথম মেড ইন প্রোডাক্ট হিসেবে গণ্য করা হয়। দেখতেই অসাধারণ। আর এটা হচ্ছে হুগলি রিভার। আচ্ছা, এখানে ওই যে নৌকা দিয়ে যে ট্যুরিস্টরা ঘুরে, কোত্থেকে ঘুরে? ওই ঘাটের নাম কি? নাম ওই সামনে আর কি, ওখানে একটা ঘাট আছে, ওখান থেকে হাওড়া ব্রিজের নিচ দিয়ে নৌকা করে ঘুরতে খুব একটা খারাপ লাগে না। ইচ্ছা আছে কোনো এক সময় হলে ঘুরবো। আর একদম ব্রিজের সাথে হচ্ছে এই হাওড়া স্টেশন। এখন বাজে দেখেন 7:34। সো কলকাতার যে অবস্থা, এটাও খুব ঢাকার মতো। জ্যাম না থাকলে 10 মিনিট, জ্যাম থাকলে 1 ঘন্টা 1.5 ঘন্টা। এবং সন্ধ্যাবেলা এই ব্রিজে যেই পরিমাণ জ্যাম পড়ে, মানে আনবিয়ারেবল। হাওড়া স্টেশনটা হচ্ছে দুইটা কমপ্লেক্স ভাই, একটা হচ্ছে পুরাতন, একটা নতুন। তো আপনারা কোন স্টেশন থেকে উঠবেন এটা ইন্টারনেটে আগেই জানা যায়। আপনারা জেনে নিলে যেটা ভালো হয়, আপনি যেই ভেহিকলে করে আসতেছেন ওটা ওই প্ল্যাটফর্মের সামনে নামায় দিবে। তো ফার্স্টে আমরা ভাবছিলাম যে 17 নম্বর প্ল্যাটফর্ম, বাট ইন্টারনেটে আমি দেখলাম যে 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেনটা ছাড়বে। আমাদের মেবি আবার উল্টা দিকে আসতে হবে। তো আমি একদম প্ল্যাটফর্মের সামনে গিয়ে, যে 21 থেকে 17 হচ্ছে, এখানে আমি লেখা দেখতে পাচ্ছি। বাকিটা হচ্ছে উনি ওই যে রাউন্ড করে ইউটার্ন নিয়ে হয়তো এদিকে আসবো, অথবা আমরা হেঁটে চলে যাব। তো প্ল্যাটফর্মে গিয়ে আপনাদের মানে এই বিষয়টা বুঝায় বলতেছি। স্ক্রিনে খুব সুন্দর করে লেখা থাকে। তো আপনারা আসলে এখানে কয় নাম্বার প্ল্যাটফর্ম আপনার ট্রেনটা আছে এটা জেনে যাবেন। আর দুরন্ত এক্সপ্রেস আমার 12 নম্বর প্ল্যাটফর্ম, অর্থাৎ নেটে যেটা দেখছি এইখানেও সেম। আর 3AC টায়ার যেটা, ওইটা হচ্ছে 3টা কম্পার্টমেন্ট, মানে 3টা বেড থাকে। একটা মিডল ক্লাস, মানে মিডল, লোয়ার, আর একটা হচ্ছে আপার। তো সবচেয়ে বেটার হয় যে 3AC-তে যদি আপনারা সাইড আপার অথবা সাইড লোয়ার পান, এখানে হেড স্পেসটা বেশি থাকে, আপনারা সুন্দর করে বসতে পারেন। তো বাদনের সিট পড়ছে হচ্ছে আপার সিটে, ও চলে যাবে B4 কম্পার্টমেন্টে, আর আমি যাব B6 কম্পার্টমেন্টে। আমার সাইড আপারে সিট পড়ছে, তো আমি ওগুলো ভিতরে গিয়ে আপনাকে দেখাচ্ছি। তুহিন ভাই হচ্ছে ভাইয়ের সিট নাম্বার ভুলে গেছে। এটা 55।
এই যে 56 বাস। ট্রেনে কামলা দিয়ে কেমন লাগতেছে? ভালোই অভিজ্ঞতা। তোমার কেমন লাগে? আমি তো করি নাই কামলা। দিল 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 সমস্যা নেই। তো আমাদের যে ট্রেন এটা একদম অন টাইম ছিল, অর্থাৎ 8:35 ছেড়ে দিয়েছে। আর এটা দিল্লি যেতে যেতে 5টা স্টপেজ পাবে। ফার্স্ট হচ্ছে আসানসোল, তারপরে ঝাঁসিদি, এরপরে পাটনা, দীনদয়াল, কানপুর, তারপরে হচ্ছে কালকে সকাল 6:35 আমাদেরকে দিল্লি নামায় দেবে। আর এটা নেক্সট স্টপেজ হচ্ছে আসানসোলে, যেখানে 5 মিনিটের হোল্ড দেবে। এরপরে ঝাঁসিদিতে দেবে 2 মিনিট, পাটনা 10 মিনিট, দীনদয়ালে 10 মিনিট, আর কানপুরে হচ্ছে 5 মিনিট। কানপুর হচ্ছে রাতের 12টা সাড়ে 12টার মধ্যে পৌঁছায় যাবে। এরপর আর কোনো হল্ট নেই, একেবারে দিল্লি। আর এটা টিকিটের বিষয়টা আপনাদের বলি। টিকিট আমি কাটছি হচ্ছে ইনসিগনিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেল। ওই ভাইকে ফোন দিয়েছি, উনি কেটে দিয়েছে। ওইখানে আরও ঝামেলা ছিল, ঝামেলাগুলো আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমার সাথে 2 জন আসার কথা ছিল। লিমনকে মানে কি থ্যাংক ইউ বলার কিছু নাই, যে ও আমাকে ওর ক্যামেরাটা ধার দিছে। আমি তো এখন যেই ক্যামেরাটা দিয়ে ব্লগ করতেছি এটা আমার ক্যামেরা না, ওর আসার কথা ছিল আমার সাথে। এবার কি হয়েছে, ও ভিসা পায় নাই। এর মাঝে ভিসা না পাওয়া আমরা 15 তারিখ পর্যন্ত ওয়েট করছি। আমার আজকে হচ্ছে 17 তারিখ, ট্রেনে করে যাচ্ছি। 15 তারিখ পর্যন্ত ওর জন্য ওয়েট করছি, 15 তারিখ রাত পর্যন্ত। তো এর মাঝেও যদি ভিসা পায় তাহলে আমরা হচ্ছে এই ট্রেনে করে দিল্লি চলে যাব। ওখান থেকে তো ফার্দার প্ল্যান। বাট ও ভিসা পায় নাই, ওর যে মানে এক্সপেক্টেড ডেট পার হয়ে চলে গেছে। এই জন্য কী করছে, আবার ক্যান্সেল করছে। এবার ক্যান্সেলের বিষয়গুলো, ভাড়ার বিষয়গুলো বলি। এটা ভাড়া হচ্ছে আপনার প্রায় 3000 রুপির মতো লাগছে। আমি ভাড়ার চার্টটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। 3000 রুপির মতো লাগছে, খাবার ইনক্লুডেড। এবার আমি যেটা কাটছি, আমি তো খাবার নিই না রোজার সময়, এই জন্য খাবার ইনক্লুড করি না, এই জন্য আমারটা আরও কম লাগছে। আমারটা সব কিছু মিলে 2200 রুপির মতো লাগছে। এবার ওরা 2 ভাই টিকিটটা কাটছে। 15 তারিখ রাতে যখন ক্যান্সেল করছি তখন ক্যান্সেলেশন চার্জ হচ্ছে 1500 রুপি। এবার ক্যান্সেলেশন চার্জ এত বেশি লাগার কারণ হচ্ছে ফুডেরটা নাকি ক্যান্সেল করানো, ক্যাটারিংয়ের যেটা ছিল পুরাটাই ওরা ওই টাকাটা মার চলে গেছে। 2 জনের জন্য প্রায় 1500 রুপি খরচা দিয়ে এখন 4080 রুপি রিফান্ড। ওইটাও এই আজকেই SMS আসলো যে রিফান্ড চলে আসছে, ওরা ওদের টাকা পেয়ে গেছে। আর টিকিটের ব্যাপারে যদি হেল্প লাগে তাহলে আমি নাম্বার দিয়ে দিব না, ইনসিগনিয়ার, আপনারা ওখানে দেখতে পারেন। আর আমরা যখন 3 জন কাটছিলাম তখন এইখানে কিন্তু আমাদের বাংলাদেশে যেরকম সিট সিলেক্ট করা যায়, এখানে সিট সিলেক্ট করা যায় না, বাট প্রেফারেবল সিট দেওয়া যায়। তবে যারা এখানে ইয়ং, এদের লোয়ার বার্থ খুব কম দেয়, আপার বার্থই পাবেন। তো আমার জন্য যে সাইড আপার সাইড লোয়ার আর ওই পাশে আমরা সিলেক্ট করছিলাম। 3টা সিট পাইছিলাম, এই 2টা মানে 55-56 সাইড আপার সাইড লোয়ার, আরেকটা হচ্ছে ওই পাশে আপার বার্থ। বাট পরে ওই 2টা ক্যান্সেল করাতে জাস্ট আমার সাইড আপারটা রয়ে গেছে। আর বাঁধনেরটা যেহেতু টিকিট পরে কাটছি ওই জন্য কিন্তু, আর এইগুলো কিন্তু সব ডাইনামিক রেঞ্জ। আমি যে ফেয়ারটা বললাম এই ফেয়ারটা অবশ্যই বাড়বে, যত ট্রেনের টিকিট কমবে ফেয়ারটা বাড়তে থাকবে। আমার জন্য যেটা 2200 লাগছে, বাঁধন কাটছে কত 2850 রুপি লেগে গেছে একই টিকিট। আর তৎকালে কাটলে তো কত কথাই নেই, ওটা অনেক বেড়ে যাবে। এই জন্য যত আগে পারেন টিকিট কেটে ফেলবেন, কনফার্ম টিকিট, মানে রেটটাও ভালো পাবেন, কম পাবেন। আর ওর সিটটা পড়ছে হচ্ছে ওদিকে আপারে, অর্থাৎ মানে আমাদের মতো যারা ইয়ং তাদের আপারে পড়ার সম্ভাবনা 90%। আর ভাগ্য ভালো থাকলে নিচে। আর যদি সবাই একসাথে ট্রাভেল করেন তাহলে কেউ সাইডে পাবেন, কেউ ওই পাশে পাবেন, লোয়ারে পাবেন, মিডলে পাবেন বা আপারে পাবেন। এই হচ্ছে আসল বিষয়। আমরা একদম হল দেবে হচ্ছে কোথায়, আসানসোল। ভাই স্পিডটা দেখছেন কত? 128 কিলোমিটার। 135 হচ্ছিল দেখলাম। আমরা লিটারালি আমি মনে হয় 10 সেকেন্ড আগে, 10 সেকেন্ড না 30 সেকেন্ড আগে হচ্ছে শুরু করছি। এই দেখেন কিলোমিটারটা কত তাড়াতাড়ি বাড়তেছে। 2.26, 2.29, 2.33, 2.36, 2.4, 2.43। সো স্পিডটা তো আপনি দেখতেই পাচ্ছেন। এই জন্য এটা মানে ওয়ান অফ দ্য ফাস্টেস্ট ট্রেন টু গো তোমার দিল্লি। 1351 কিলোমিটার, 22 ঘন্টা লাগতেছে মাত্র। আইসি এত কেমন লাগতেছে? না, অসাধারণ লাগতেছে আসলে। মানে অন্যরকম একটা ফিলিংস। মানে বাংলাদেশে তো এরকম ট্রেন নাই। আর তাছাড়া এখানকার সার্ভিস, মানুষ মোটামুটি। আর সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে যেহেতু এটা লোকাল ট্রেনও না বেসিক্যালি, মানে ইন্টারসিটি, তো সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক ধরনের মানুষ, অনেক ধরনের কালচার, একটা অন্যরকম একটা মিলন মেলা। সো I'm excited. Let's see what happens. I think 55, 56 this one, na? 56 upper.
Side upper. And this is lower. This is lower 55. So you want to sit? I want to sleep. বাঁধনের ওই সিটটা চলবে নাকি বুঝতেছি না, তুমি তো খালি গিয়ে ঘুমাবো মনে হচ্ছে। আর আমার যেহেতু আপার বাড়তাম তো এখানে বসে থাকবো, ভিডিও করব, তো এইখানে আবার কী হয়েছে 3 জায়গা চেঞ্জ করে এখানে আসছে এক ভাই। অনেক সময় হয় যে মানে অনেকে ফ্যামিলি নিয়ে আসে বা বয়সন্ত ব্যক্তি থাকে, তো ওদের জন্য স্যাক্রিফাইস করতে হয় বা এটা অ্যাডজাস্ট করে নিতে হয় আর কি। উনি আপার বাড়তে অর্থাৎ আমার সিটে গিয়ে ঘুমাচ্ছে আর আমি নিচে বসে আছি। বাঁধন আবার ওর সিট থেকে চলে আসছে, আর ভালো হয়েছে উনি গেছে, বাঁধন আর আমি বসে গল্প করতে পারতেছি আর কি। গরম, বাট কালকের মতো গরম না। গরম না? কালকের মতো গরম না, কালকে অতিরিক্ত। আমাদের ফার্স্ট হল্ট দিল হচ্ছে আসানসোলে। দুর্গাপুরে ভাবছিলাম যে থামবে, দুর্গাপুরে থামলে আসিফ ভাই ছিল, আসিফ ভাইয়ের সাথে দেখা করে আসতাম, উনি স্টেশনে আসতো বলতেছিল। তো এটা দুর্গাপুরে হল্ট দেয় না, একেবারে আসানসোল আসছে। আর বাইরে গরম নাকি কম, বাঁধন গেছিল বাইরে। কালকের চেয়ে কম ভাই, মানে গরম আছে তো? গরম তো আছে, হ্যাঁ ভাপ আছে। ঠিক আছে, যত সামনে যাওয়া যাবে তত গরম বাড়তে থাকবে। আর এখানে হল্ট হচ্ছে 5 মিনিটের। Hello. This photo was also taken from that camera only. What's the pose? I was just on a solo trip only. Then my cousin joined me. Where is in it? hilly area. This is I think Manali side, some hilly area, some forest type looking like that. এখন তো রোজার সময়, এই জন্য আসলে খাওয়ারও কোনো প্যারা নাই, কোনো কিছুরই কোনো প্যারা নাই। ঘুমাই গেছিলাম আর আই ওয়াজ টায়ার্ড। সো মানে এত গরম তো মানে ভিতরে এত আরাম লাগতেছিল যে কম্বল নিয়ে আরামে ঘুমাই গেছি, টের পাই নাই। এরপরে আপনার বিকালের থেকে উঠছি, উঠে ভাইয়ের সাথে গল্প হচ্ছিল। হোয়াটস ইউর নেম? আই জাস্ট ফরগেট। নরেশ ভাইয়ের সাথে কথা হচ্ছিল। হি ওয়াজ ওয়ার্কিং ইন ঢাকা, সো মজার একটা গল্প হয়েছে। সো দ্য টপিক ওয়াজ লাইক হোয়াট ইজ লাইফ, না? What is life going on like? Yeah. সো মানে হি হ্যাজ 2 kids and I'm now just finished my studies, so what I have learned that You will experience what I told you. You will experience in your coming life. এক্স্যাক্টলি। সো এই তো ভাইয়ের সাথে গল্প করলে এরপর বাঁধনও ঘুমাইছিল, বাঁধন আবার আসছে। এখন আমরা আসছি হচ্ছে দীনদয়ালে, এখানে তাড়াতাড়ি চলে আসছে, এই জন্য আধা ঘন্টা তাড়া হয়ে বাইরে বের হলাম। ট্রেনটা সম্পর্কে বলবো কি যে একটু পর পর ওই ক্লিনার আসতেছে, ক্লিন করে নিয়ে যাচ্ছে। অ্যাজ ওয়েল অ্যাজ এত ভালো ওদের সিস্টেম যে ক্লিনার এসে আমাদেরকে বলে গেল যে ভাই ওইখানে নাম্বার আছে, আপনার কোনো কিছু ক্লিনের দরকার পড়লে জাস্ট আমাকে কল করবেন, আমি এসে ক্লিন করে দিয়ে যাব। আর খাবারের বিষয়টা হচ্ছে যে যেহেতু রোজা, আমি তো দেখাইতে পারলাম না খাবার দাবার। আমি রাতে বলছি একটা ভেজ থালি, ওইটা ওরা দিলে আমি আপনাদেরকে খাবার সম্পর্কে বলবো না। আর এখানে সিটের ব্যাপারে কি, আমার সিট তো উপরে, সাইড আপার, বাট সবচেয়ে মজার বিষয় আপনি আপার লোয়ার এইসব বিষয়ে পরে এখানে এসে আপনার যদি কনভিন্সিং ক্যাপাবিলিটি থাকে তাইলে কিন্তু আপনি কনভিন্স করে নিচেও বসতে পারেন, উপরেও বসতে পারেন। অ্যাজ ওয়েল অ্যাজ যদি না থাকে তাইলে কিন্তু অন্য মানুষ আপনাকে কনভিন্স করে উপরে পাঠিয়ে দেবে যদি নিচে সিট হয়। ধরেন যে লেডিস অথবা যারা কিনা এইজড পারসন, আর উপরে উঠতে আসলে কষ্ট। লাইক ভাই বসছে, ভাইয়ের সিটটা হচ্ছে লোয়ার বার্থে, বাট আমি বললাম যে উনি দেখছে ক্যামেরা, মানে হি ওয়াজ সো গুড, উনি ক্যামেরা দেখে বলতেছে যে আপনি তো ভিডিও বানাবেন, আপনি এক কাজ করতে পারেন যে নিচে বসেন, আমি উপরে গিয়ে ঘুমাই। তো উনি উপরে ঘুমাইছে অ্যান্ড জাস্ট হি আস্কড মি দ্যাট টু গো আপার স্টেয়ার্স, যখন উনি মানে রাতে আর কি আফটার ডিনার। তো আই সেড ওকে ফাইন। তো আমার সেটা আমি পরে যাবো। আর বাঁধনও ওইখানে আবার একা একা বসে আছে। তো বাঁধনের আশপাশে, ওই তোমার আশপাশে মানুষ কীরকম? মানুষ আছে ভাই, মানে পুরোপুরি ভর্তি, বাট আমি হচ্ছে ওনাদের সাথে কথা বলতে পারিনি, এইটাই তো বলতেছি। মানে দুজন একটা বয়স্ক কাপল আছে, ওনারা মনে হয় হচ্ছে কোনো একটা কারণে যাচ্ছে নিউ দিল্লি। ওকে, সো বাট আমার সারাউন্ডিংয়ে হচ্ছে পুরো ফ্যামিলির মতো, একটা বাচ্চা আছে, খেলতেছে সবসময় এবং গল্প করতেছে ওরা সবাই, এবং মানে খুবই জোস। তো এই হচ্ছে আপডেট। আর ওয়াশরুমটার কথা কি বলবো, ওয়াশরুমটা হচ্ছে লো কমোড দুইটাতে, বাট সবচেয়ে ভালো যেটা ওরা হচ্ছে হ্যান্ড শাওয়ার দিয়ে দিছে। তো আমার যেটা মানে দরকার সেটা হচ্ছে আপনার ওই হ্যান্ড শাওয়ার, ওইটা তো আছে, সো প্যারা নেই কোনো।
আর খাবারটা আমি আপনাদের দেখাবো, যারা খাইছে এরা বললো যে খুব দারুণ। আর যারা খাবার সহ অর্ডার করবেন, অবশ্যই রোজা যদি না হয় তাহলে অবশ্যই খাবার ইনক্লুড করে অর্ডার করুন। সো এটা বেটার, কারণ ব্রেকফাস্টে খুব ভালো খাবার দেয়, রুটি টুটি হ্যান ত্যান, অ্যান্ড দেন লাঞ্চ, দেন আবার বিকালে দেখলাম স্ন্যাক্স দেয়, এখন আবার ডিনার দিবে, মানে মেলা খাবার। বাট খাবার ছাড়া অর্ডার দিলে কি হয় যে কম পড়লো, আমার যেমন 2200 রুপি পড়ছে, মানে 2200 রুপি এক্স্যাক্ট, বাট এর সাথে কিছু টাকা কনভার্ট করতে হয়েছে, অ্যাজ ওয়েল এস রুপি টু টাকা, অ্যাজ ওয়েল এস কমিশন, অল দিস থিংস। আর বাঁধনের আবার আরেকটু বেশি লাগছে, 2600-2800 রুপি লাগছে। সো এটা ডিপেন্ড করে ডাইনামিক রেঞ্জের উপরে। আর আমি নাম্বার তো দিয়ে দেবো, আপনারা তো টিকিট পাবেনই। আর দেখি এখানে স্টেশনে কি আছে। দীনদয়াল থেকে কিন্তু আমি একটা অটো নিয়ে বারাণসী চলে যেতে পারি, ওইভাবে তো আসলে প্ল্যান নেই। আর গরমটা হচ্ছে মেইন, এখন কোনো একটা হিল স্টেশনে যাইতে পারলেই বাঁচি। পিছের এই ট্রেনটা কিন্তু জম্মু যায় একদম, মানে পাটনা থেকে সোজা জম্মু তাওয়াই। আর এই তো আমাদের রাজধানী এক্সপ্রেসের শেষের বগি, সরি রাজধানী বলছি, দুরন্ত এক্সপ্রেস, হাওড়া নিউ দিল্লি 12-2-7-3। আর এটা হচ্ছে দীনদয়াল, এখানে সাইনবোর্ড আছে। আমি তো কিছু খাবো না, বাঁধন হচ্ছে একটা পেটিস কিনে নিল। পেটিস কীরকম? খারাপ না, বাংলাদেশটা বেটার। ভালো লাগে না, ও হচ্ছে খাইতে পারতেছে না কিছু, ইন্ডিয়ার কিছু ভালো লাগছে না। হ্যাঁ, মানে খাবার নিয়ে প্রথমে প্রবলেম হয় সবারই, বাট দুরন্ত এক্সপ্রেসের খাবার সম্পর্কে আমার আইডিয়া আছে, এটা খুব ভালো। আমি আপনাদেরকে রাতে তো রিভিউ দিব। আর এখানে আমি দেখলাম কম্পার্টমেন্ট হচ্ছে একটা ফার্স্ট ক্লাস কুপ আছে, তারপরে সেকেন্ড ক্লাস আছে, ফার্স্ট ক্লাস আপনার ওই যে স্লিপার আছে, দেন হচ্ছে আমাদের থার্ড এসি, তারপরে স্লিপার, তারপরে একদম লাস্টে একটা বগি আছে, ওইটা হচ্ছে সিটিং বা ক্যারিয়াস বা এরকম কিছু। আর পেইন্ট্রিটাও খুব সুন্দর, সব কিছু মিলায় কিন্তু ট্রেনটা জোস, একদম মানে জোস না? অনেক বানাই দিচ্ছে। তো ওদের ওই যেরকম থাকে ভাত আছে, সাথে হচ্ছে ডাল, একটা সবজি, আর এটা হচ্ছে পনিরের একটা তরকারি, আর সাথে রুটি আছে, একটা হচ্ছে পিকল, লাস্ট অফ অল দই, টক দই, দারুণ জিনিস এটা। যাই হোক, খেয়ে দেখি এটা কীরকম। আমার কাছে খুবই সুস্বাদু লাগতেছে। বাঁধনে ভালো লাগে না, বাঁধন বলে রুটি খাবে। আর হচ্ছে খাবার এটা দিল, এটা মনে হয় শেষ। আমরা তো একবারে 6:35-এ আমাদেরকে নামা দিবে দিল্লি। আর এরপর আরেকটা হল্ট আছে পাটনাতে 12টা 12:30 মধ্যে পৌঁছায় যাবে, ওইখানে একটা হল্ট দিয়ে তারপরে একদম নিউ দিল্লি। আর এখন সবাই খাইতেছে, মানে এইখানকার কম্পার্টমেন্টগুলো তো জোস এবং সিস্টেমটা এত জোস, ফ্যামিলির মতো মনে হবে, মানে একটা নাইস জার্নি। ও আমরা হেঁটে হেঁটে ওই মাথা পর্যন্ত গেছিলাম একদম শুরুতে, তো শুরু পর্যন্ত গেছিলাম, তো মনে হলো টাইটানিকের মতো, এত মানুষ আর এত বগি। ক্লাসগুলো ডিফারেন্ট, যেমন আমরা আছি 3 এসিতে, সেকেন্ড এসি আছে, ফার্স্ট এসি আছে, কুপ আছে, তারপরে স্লিপার আছে, তারপরে সিটার আছে, জোস। আর পেন্ট্রিটা দেখলাম অনেক জোস। তো খাই আমরা, খেয়ে তারপরে আপনাদের সাথে ঘুমানোর আগে আবার দেখা হবে। আমি রুটি খাই, ভাত খাই না। রুটি খাবার ভাত এত মোটা কে? ঠিক আছে। আর ওরা কিন্তু খাওয়ার পরে আইসক্রিমও দেয়, বুঝছেন? দেখি এখন খেয়ে দেখি কেমন লাগে। আগের বার আমাদের শনপাপড়ি দিয়েছিল। এটা কি সাদি আইসক্রিম নাকি? কি লেখা এখানে? সুধা। হ্যাঁ, সুধা, এই যে সুধা। আমাদের ওইখানে সাদিয়া যেরকম বিখ্যাত, আমি ভাবছিলাম সাদি আইসক্রিম, পরে দেখি না মানে শুদ্ধ আর কি, সুধা আইসক্রিম। পাও
আসলেও মজা। কত আসছে? দুটো খাবার তো 470। বাচ্চা কাচ্চা থাকলে আর কি যা হয়। যাই হোক, পেয়ারা নিয়েছিলাম স্টেশন থেকে, ওটা খাচ্ছি। আর খাওয়ার বিল হচ্ছে 235 টাকা, ভেজ নন ভেজ যেটা নেন না কেন 235 টাকা নিল। আর এখন তো ঘুমায় যাব, উপরেই ঘুমাবো। আমাদের বেডশিটে যে দিয়েছিল আর কি, বেডশিট, আপনার একটা ছোট টাওয়াল আর বালিশ আর একটা কম্বল, খুব ভালো অবস্থা। যে উনি ওনার ইয়েটা একটু দেখো, কালকে সকালে দেখা হবে। শুভ সকাল সবাইকে। রাতের ঘুম দারুণ হইলো, বাঁধানো ভালো ঘুমাইছে। আর এক বাসাবাড়ির মতো আর কি, কোনো যে আপনার জার্নি যে ক্লান্তি বলেন বা খারাপ লাগা বলেন, এইসব কিন্তু এইসব ট্রেনে হয় না। তো রাতটা তো ভালো গেল। রাতে আমি উঠতেও নাই, বাথরুম 2-3 বার উঠছিল। আইসা আমাকে 4টার দিকে ডাক দিচ্ছিল, পরে বললাম যে আলো ফুটুক তারপরে উঠি। এখন বাজে আপনার দেখেন, এখন বাজে 5টা 43। তার মানে আমরা অন টাইম আছি, আমাদের একটু পরে নামাই দেবে। সো ওভারঅল কিন্তু এই ট্রেনের জার্নি দারুণ ছিল। এরপরে দেখা হবে ভারতের রাজধানী দিল্লিতে। Devi or Sanjana, welcome to New Delhi. It was a nice trip. Same here. I'll message you Yeah, sure. from my WhatsApp number. Yeah. আমাদের ট্রেন একদম কাটায় 6টা 35 না, বরঞ্চ আরও আগেই চলে আসছে, 6টার দিকে চলে আসছে। তো আমরা নেমে গেলাম, ট্রেনে অনেকেই বসে আছে, তাড়াতাড়ি চলে আসছে দেখে। আর এখানে খুব সুন্দর স্টেশন এবং খুব সুন্দর করে প্ল্যাটফর্মগুলো লিখে দেয়া যে কোন দিকে গেলে কই এক্সিট। ওখানে সুন্দর করে লেখা যে পাহাড়গঞ্জ হচ্ছে এদিকে। তো আমরা পাহাড়গঞ্জে যাব দেখে এই পাশে আসছি। তো পাহাড়গঞ্জে গিয়ে হোটেল নেব, এই সপ্তাহ দেখানোর কিছু নাই। বাট ওভারঅল জার্নি কিন্তু জোস লাগছে, ট্রেনটা জোস। সো যারা দিল্লি আসতে চাচ্ছেন ট্রেন জার্নি করে, তাদের জন্য ভালো একটা অভিজ্ঞতা শেয়ার করতে পারছি আই থিঙ্ক। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করবেন। মানে সাপোর্ট দরকার, এখন বুঝতেছেন তো। আর এরপরের ভিডিওতে ইনশাল্লাহ দিল্লি এক্সপ্লোর করে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। বাদন একটা বাই বলে দাও। আল্লাহ হাফিজ এভরিওয়ান।